আমাকে ছেড়ে গেলে তুমি বেশি কিছু হারাবে না, শুধু 100 মুদ্র বিশ্বাস করা ওই মানুষটাকে হারাবে যে তোমাকে দেবীর আসনে বসিয়েছিল। আমাকে ছেড়ে গেলে সত্যিই তুমি বেশি কিছু হারাবে না, শুধু এক নিরীহ সৎ মানুষটাকে হারাবে যে তোমাকে নিয়ে সময় কাটাতে নয় সংসার করতে চেয়েছিল। আর আমি কখনোই বলতে পারি না, অথবা কখনো বলবও না, যে আমাকে ছেড়ে যাওয়াটা তোমার জীবনের সব থেকে বড় ভুল। আমি তোমাকে ভালোবেসেছি, নিজের ইচ্ছায় এখনও তোমাকে ভালোবাসি। আমি তোমার জীবনের বিচারক নই, তোমার যেটা ঠিক মনে হয়েছে সেটা করেছ, যেখানে তোমার বেশি কমফোর্টেবল লেগেছে সেখানে গেছো, ঠিক আছে, কোনো ব্যাপার না। আমি তো প্রেমিক, ভালোবাসা আমার বৈশিষ্ট্য, সততা আমার বৈশিষ্ট্য, সঙ্গে থেকে সহযোগিতা করে যাওয়া আমার বৈশিষ্ট্য। শুধু হাসি মুখে আমার একটাই প্রার্থনা, যেখানে গেছো আর যে মানুষটাকে নিজের জীবনসঙ্গী ভেবেছো তাকে নিয়ে ভালো থাকো। সে যেন তোমাকে আমার থেকে বেশি ভালোবাসা দেয়, আমার থেকে বেশি তোমাকে যত্নে রাখে। যদি কখনো কোনো অসুবিধায় পড়ো তো কাউকে না বলতে পারো, অন্তত আমাকে বলো, আমি কোনো সুযোগ নেব না, সহযোগিতা করতে ছুটে আসব, সে আমি যেখানেই থাকি। জীবন কখনোই কারোর জন্য থেমে থাকে না, সে চলতেই থাকে। আর আমি জানি, জীবন থাকলে আর মনে ভালোবাসা থাকলে নতুন মানুষ আবারও আসবে, আর সেই নতুন মানুষটাকে না আমি তোমার থেকেও বেশি ভালোবাসা দেব। কখনোই তাকে বুঝতে দেব না যে কেউ আমার মন ভেঙেছে। তোমার কথা আমি কখনোই কাউকে বলবো না। কেন বলো তো? আমি চাই না, হ্যাঁ আমি চাই না কেউ তোমাকে দোষ দিক। জীবন যতই এগিয়ে যাক, প্রথম অনুভূতিকে কখনোই মসৃণ হতে দেব না। ভালো থেকো, হ্যাঁ সত্যিই ভালো থেকো।